ফ্লিপকার্টের এনভেলপটাকে ওপেন করা হচ্ছে। বহু প্রতীক্ষিত মোবাইল আমাদের জন্য অপেক্ষা করছে। এই দেখুন দেখুন চলে এসছে গ্যালাক্সি। ফ্লিপকার্টের অসাধারণ একটা মোড়কে মোড়া আমাদের গ্যালাক্সি অন ম্যাক্স। দেখুন এবার আমরা দেখবো ভিতরে কি আছে। এই হাত দিয়েছে প্লাস্টিকটা। You are smelling bad, man. Yes. তোর থেকে বেটার, বুঝলি তো? Why the hell you are wearing this kind of shirts? পারি মার পাই এগুলো উঠছে। সেটাই বলতে যাচ্ছিলাম। চাপ বাবা। এই মানে একটু মনে না। হ্যাঁ পৌঁছে গেছি। ওয়াও। ও হ্যাঁ দিয়েছে পেনটা। আচ্ছা পুরো প্লাস্টিক। ঠিক আছে দেখে নাও, নিয়ে নাও। হ্যাঁ এবার আমরা ওপেন করতে চলেছি। ঠিক আছে রাখ জাস্ট। আচ্ছা ওটা কাটতে হবে সেটাই বলছি। ওরম না, ওটা একটা পাশ নিয়ে পুরো টানো, একটা পাশ হ্যান্ডেলটা নাও। হ্যাঁ এইটা একটা নিয়ে পুরোটা টানো না করে এরকম বলে দে। সেটাই তো করছিল। এদিকটাও করতে হবে। ওই পাশে এটা, ওই পাশে স্টিকার আছে। হয়ে গেছে এটা। ওই পাশে পাতলা দিকটা নাও না, কাছি। বুক কেটে গেলে জানি না। না হয়ে গেল। নিচে রাখো। এদিকেও আছে। ছেড়ে দাও, ওটা লাগবে না। পাথর, এই দেখুন বেরিয়েছে পাথর। কাকা টেকনোলজি